আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা সবাই চেনেন, আপনাদের প্রিয় লতিফ ভাইয়ের বাসায় আসছি। তো আজকে বেশ কিছু কবুতর, নতুন কবুতরের কালেকশন আছে, বাচ্চা বুড়ি। তো এই সব কবুতরগুলো আমরা দেখব একে একে। হ্যাঁ, দেখান ভাই, ভালো আছেন ভাই? ভালো আছি ভাই। তো আজকে আপনার লফটে কি কবুতর আছে? আমার এই যে আছে, মনে করেন যে এখানে আছে এক জোড়া হলো সবুজ, সে ভিআইপি সবুজ। এরে বাজি হলো সেই বাজি, আরে বাজি এর নতুন ডিম দিছে। হ্যাঁ, এই দুইটি একই কালার, সেম সেম পরিস্থিতি, এই অবস্থা। হ্যাঁ, কঠিন বাজি। এখন এসব গুণের আমি বাচ্চা সেল দিই। নতুন আর এক জোড়া সেট করেছি, এর কবরে মোটামুটি 1 ঘন্টা 10-15 মিনিট, 1.5 ঘন্টা দম দিচ্ছে। হ্যাঁ, এমনি দুবাজ নতুনই সেট দিছি। এরা ডিম টিম দেয়নি, তবে ডিম দিবি। আচ্ছা, কোনটার বেশি বাজে আর কোনটার কম বাজে? দুটার মধ্যে দুইটির একই বাজি হই, মানে ওই আমার বুড়ি দোবাজের বাচ্চা এগনি একটা দোবাজ আছে বাজি, ওই তো ভিডিও দেওয়া আছে, ওরির হইলো বাচ্চা এগনি। এই জোড়া আবার নতুন করে রাখছি, যেহেতু ওটির বয়স হয়ে গেছে। পরে এই যে নতুন আবার ঠোঁট সাদা বাচ্চা করেছি, মানে এগনি আবার ডিম দিবি। হ্যাঁ, এগনি সময় হয়ে গেছে, এখন আমি এই ঠোঁট সাদা বাচ্চা আমি দিতে পারবো। মোটামুটি ঠোঁট সাদা কবুতর আমার 3-4 জোড়া হয়েছে। বিক্রি হবে মানে বাচ্চা হবে, এর বাচ্চা আছে। হ্যাঁ, এর বাচ্চা বিক্রি করে দিতে পারবো। মানে অরিজিনালি বিষয় হলো যে সেটেলের জিনিসের দাম বেশি দেওয়া লাগবে ভাই। তার কারণ অনেকে বলছে যে ভাই রাজশাহী কবুতর সর্বোচ্চ, ভাই রাজশাহীর কবুতর সর্বোচ্চ আপনার মনে করেন 500, 700, 1000 টাকা জোড়া হলে হয়, এর বেশি না। তো আপনার লফটে অনেক দাম সবাই না, আমি বিষয় হলো যে আমি যারা কবুতর দিছি তারা ও কবুতর লিছে, ঠিক আছে, লিয়া তারা যদি যে দাম দিয়ে কবুতর লিছে, তো ওরে অপরতা হয়নি আশা করি। ওরা তো খুব ভালো ভালো, আমাকে তো কেউ রিপোর্ট দেয় না ভাই কি দিলে নেয়া, আমি তো ভালো জিনিস দিছি। হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে এক জোড়া আছে দোবাজ, এর বাচ্চা আছে কি পরিমাণ উড়ে, 3 ঘন্টা দম দিবি, গ্যারান্টি কোনো কথা নাই, 3 ঘন্টা দম দিবি এগনিট। এত উড়া উড়ে, আমি নিজে সেটটিমেন্ট মেরে রাখি, এই বাচ্চা কন্ট্রোল করা যায় না। এই যে এই জাগের বাচ্চা যে এক জোড়া আছে, সেল দিব দেখনি। মোস মিডিয়াম, মোটামুটি এগনি অতটা বড় হয়নি। তারপরে আপনার মেলা কবুতর আছে এখানে। আপনার এক জোড়া আছে, আপনার এই কবুতর জোড়া নতুন ভাবে বাচ্চা মানে তর করা হলো। এটা হলো মুশকি দোবাজ ন্যাস সাদা কবুতর, কিনি সুন্দর লাগবে দেখতে। এর মা বাপের খুব ভালো বাজি। আচ্ছা, এটা ন্যাজগুলো দেখান তো। এটা এর ন্যাজ হলো সাদা, এই যে সাদা, সবগুলো সাদা, সব সাদা। মুশকি দোবাজ মাথা সাদা বাচ্চা, তো একটু ওই খাওয়া আছে। এদের বাবা মার কেমন বাজি? এর বাবা মার সেরম ভিআইপি বাজি, কিন্তু এটি ন্যাজ আছে যে মাথার কোলের দিক কয়টা মানে 4-5টা ফাটা আছে, 3টা। তো সমস্যা নয়, আর বাপ মায়ের ন্যাজ সাদা আছে, সেল করে দিব, ব্যাপার না। মানে আরো ভালো করে করার লাগি আমি এই নতুন ভাবু নর এডি সেটেল দেবো, বুঝলেন। একবার ফ্রেশ ন্যাস সাদা, মাথা সাদা। হ্যাঁ, আর ঠোঁট সাদা। হ্যাঁ, 2 ডিগ্রি সেরকম বাজি আছে। মানে নতুন ভাবে এই নটটা আমি সেট করবো আর সাথে সেম। এগুলো কি বিক্রি আছে বুড়ি জোড়া? বাচ্চা সেল করে দেবো, সমস্যা নাই। বড়ি বেচলে ভাই, বুড়ি কবুতর আছে এক জোড়া আছে, সেরকম যদি আমার দামে হয় তাহলে আমি দিব, মানে আমি সেই ভালো জিনিস দিব। এখানে এক জোড়া ভাই নতুন, মানে এরা আমার বাড়িরই কবুতর, এখানে নতুন কবলে সেটেল করছে। যে এখানে বিক্রি নাই, এখানে ডিম বাচ্চা দেব। 2ডির বাজি পাতলা, কিন্তু প্রচুর দম দিবি। হ্যাঁ, মিনিমাম 4 ঘন্টা দম দিবি।
ঘন্টা প্লাস। হ্যাঁ মানে সবাই কিছু কিছু লোক মানে কিছু কিছু আমাকে এসএমএস করে, কিছু কিছু মানুষ আমার ফলোয়াররা বলে যে লতিফ ভাইয়ের কবুতর শুধু বাজিতে বিখ্যাত, আসলে উড়ে না, দম দেয় না। তো আপনার কোনটা কেমন? আমি এই যে এগনি তর্ক করতেছি, এগনি হলো এর বাচ্চা হলো প্রচুর দম দিবে, শুধু উড়াবেন? এরা বাজি করে খুব পাতলা, হয়তো নামার সময় হয়তো করলো, কিন্তু প্রচুর দম দিবে। তারপরে মনে করেন যে দর্শক, আমার এই ভিডিওটা এখানে শেষ করবো।